নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে কাশির সমস্যা নিয়ে একটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনার কাশির সমস্যা একেবারেই চলে যাবে। যদি আপনার পুরনো কাশির সমস্যা হয়ে থাকে, অর্থাৎ অনেক দিন ধরে আপনি কাশছেন কিন্তু কোনো রকম মেডিসিন দিয়েও কোনো কাজ হচ্ছে না, তাহলে এই মেডিসিনটি আপনার জন্য খুবই ইউজফুল হবে এবং খুবই এফেক্টিভ কাজ করবে। যদি আপনার বুকের মধ্যে সরসর শব্দ হচ্ছে, গলার মধ্যেও সরসর শব্দ হচ্ছে এবং ঘমঘমে কাশি হচ্ছে এবং এক ফোঁটাও আপনার যে সর্দি সেটা একেবারেই বুক থেকে উঠছে না, যদি এইরূপ সমস্যা থাকে এবং আপনি হয়তো কথা বলতে যাচ্ছেন তাতেই আপনি কাশছেন, বা ঘুমিয়ে আছেন সেটাতেও আপনার কাশি হয়ে যাচ্ছে, বা মাথা নিচু করে শুয়ে আছেন তাতেও এই সমস্যা হচ্ছে, বা গান গাইছেন তাও এইরূপ সমস্যা হচ্ছে, তাহলে আমার বলা মেডিসিনটি ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পেয়েছেন। এই মেডিসিনটির নাম হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা। এটি 30 পোটেন্সিতে নেবেন, দিনে 3 বার 2 ফোঁটা করে। এটি আপনি রেগুলার বেসে মিনিমাম 2 মান্থ অবশ্যই এটাকে কন্টিনিউ করুন, দেখবেন খুব ভালো ফল পেয়েছেন এবং আপনার যে কাশির সমস্যা, অনেক পুরাতন সমস্যা ছিল, সেটাও একেবারেই কমে যাবে এবং আগের থেকে আপনি অনেক বেটার ফিল করবেন। অবশ্যই মেডিসিনটি ইউজ করে দেখুন, দেখবেন খুব ভালো ফল পেয়েছেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।